16 প্লাস আগের 5টি রঙের সাথে নতুন সাদা ও বেগুনের দেখা মিলবে। সাথে ব্যাটারি সেকশনে আসছে পরিবর্তন। সবগুলো মডেলই বাড়ছে ব্যাটারি লাইফ টাইম। ওয়েবোর সূত্র অনুযায়ী এটাই হবে আইফোনের বাজিমাত। নতুন মডেলে আসতে পারে iOS 18, যেখানে যুক্ত থাকবে সর্বাধুনিক জেনারেটিভ এআই প্রযুক্তি। আইফোন 16 প্রো ম্যাক্সে থাকবে ওয়াইফাই 7। এই নেক্সট জেনারেশন ওয়াইফাই কানেক্টিভিটি স্পিড বাড়িয়ে দেবে অন্তত